অনেক সময় বাড়ির বড়রা বলে থাকেন যে কোনো কিছু চুরি করে খেলে নাকি হেঁচকি ওঠে। ছোট বাচ্চারা তো আর শ্বাস বন্ধ করে থাকতে পারে না, তাই বাচ্চাদের জন্য অন্য ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। আটষট্টি বছর পর তার হেঁচকি থামে। যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে 20-25 বার একইভাবে প্রেস করতে হবে। আর হেঁচকি উঠলে সেটি তৎক্ষণাৎ বন্ধ করার জন্য অনেকগুলি কার্যকরী কৌশল। বাচ্চার হেঁচকি উঠলে মায়েরা খুবই চিন্তিত হয়ে পড়েন, ভাবেন আমার বাচ্চার বোধহয় খুবই কষ্ট হচ্ছে, আমার বাচ্চার হেঁচকি ওঠা আমি কি করে বন্ধ করব, বাচ্চাকে কি নিয়ে আমার ডাক্তারের কাছে যেতে হবে? তো এই সব প্রশ্ন নিয়ে মায়েরা সবসময় খুবই চিন্তিত থাকেন। এছাড়া হেঁচকি ওঠার মতো বিরক্তিকর সিচুয়েশনের সাথে পরিচয় নেই এমন মানুষের সংখ্যা একেবারেই কম। কখনো কখনো এক গ্লাস জল খেলেই হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়, আবার কখনো কখনো হেঁচকি ওঠা বন্ধই হতে চায় না, দীর্ঘ সময় ধরে হেঁচকি ওঠা চলতেই থাকে। সবচেয়ে বেশি সময় ধরে হেঁচকি ওঠার বিশ্ব রেকর্ডের উদাহরণ হিসাবে মনে করা হয় যুক্তরাষ্ট্রের চার্লস অসবর্নের ঘটনাকে, যিনি 1922 সালে হেঁচকি তোলা শুরু করেন আর তারই হেঁচকি গিয়ে থামে 1990 সালে। বুঝতে পারছেন, 68 বছর পর তার হেঁচকি থামে। মাই গুডনেস। এই ভিডিওতে আমি আজ কথা বলবো হেঁচকি কেন হয়, হেঁচকি ওঠাটা কি নর্মাল, আর হেঁচকি উঠলে সেটি তৎক্ষণাৎ বন্ধ করার জন্য অনেকগুলি কার্যকরী কৌশল। সো উইদাউট এনি ফার্দার ডিলে, লেটস গেট স্টার্টেড। হেঁচকি উঠলে সেটা কি করে বন্ধ করব সেই কৌশলগুলি জানার আগে চলুন আগে জেনে নিই হেঁচকি কেন হয়। আমাদের লাংয়ের নিচে একটা মাসল থাকে যেটাকে ডায়াফ্রাম বলে, আর এই ডায়াফ্রাম কোনো কারণে ইরিটেট হলেই হিক্কাপ ওঠা শুরু হয়ে যায়। কিন্তু এই ডায়াফ্রাম কখন ইরিটেট হয়? যদি কোনো কারণে স্টামাকে এয়ার ট্র্যাপ হয়ে যায়, তাহলে স্টামাক ফুলে যায় বা ফেপে যায়, আর তখন এই স্টামাক উপরের দিকে ডায়াফ্রামকে প্রেসার দিতে থাকে, তখন ডায়াফ্রাম সংকোচন হয়ে যায়। আর এই হঠাৎ করে ডায়াফ্রাম সংকুচিত হলে যে ঝাঁকুনির সৃষ্টি হয়, তার ফলেই হিক্কাপ ওঠা শুরু হয়ে যায়। হেঁচকির সময় শ্বাসনালীতে সামান্য খিঁচুনির মতো হয়, যার ফলে শ্বাসযন্ত্রে দ্রুত বাতাস প্রবেশ করে, আর তখন ভোকাল কর্ড হঠাৎ করে বন্ধ হয়ে গিয়ে হিক জাতীয় শব্দ তৈরি করে, আর একেই হিক্কাপ বলে। কিন্তু এখন প্রশ্ন হলো, বাচ্চাদের জন্য এই হেঁচকি ওঠাটা কতটা প্রবলেমেটিক? জানলে খুশি হবেন যে 99% কেসেই এই হেঁচকি ওঠাটা কিন্তু একেবারেই নর্মাল ব্যাপার। বাচ্চারা যত বড় হয়, তাদের শারীরিক গঠন যত উন্নত হয়, আর কিছু কৌশল যদি অবলম্বন করা যায়, তাহলে তাদের এই হেঁচকি ওঠাটা খুব সহজেই বন্ধ হয়ে যায়। এইবার আমি বলবো হিক্কাপ উঠলে কি করে সেটা তৎক্ষণাৎ বন্ধ করবেন। চকলেট পাউডার তো বাচ্চাদের খুবই প্রিয়। 1 চামচ চকলেট পাউডার আপনার বাচ্চাকে দিয়ে বলুন সেটা আস্তে আস্তে খেতে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হিক্কা ওঠা বন্ধ হয়ে যাচ্ছে। বাচ্চার যদি হেঁচকি ওঠে, তাহলে ওকে 1 চামচ ফ্রেশ লেবুর রসের সাথে 1 চামচ হানি মিশিয়ে ওকে বলুন সেটা চেটে চেটে খেতে, তাহলে দেখবেন তৎক্ষণাৎ হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। বাচ্চাকে হালকা গরম দুধ খাওয়ালেও কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। হেঁচকি উঠলে কিছুক্ষণ শ্বাস বন্ধ করে থাকলে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়, কিন্তু ছোট বাচ্চারা তো আর শ্বাস বন্ধ করে থাকতে পারে না, তাই বাচ্চাদের জন্য অন্য ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। বাচ্চাকে একটা গ্লাসে কিছুটা জল দিয়ে বলুন একবারে জলটা শেষ করতে। এইভাবে যখন ও দম না নিয়ে জলটা একবারে শেষ করবে, তখন ওর লাংয়ে অক্সিজেন পৌঁছাতে পারবে না, লাং কার্বন ডাই অক্সাইডে ভরে যাবে, আর ডায়াফ্রাম তখন ওটাকে বের করার চেষ্টা করবে, আর এই প্রক্রিয়াতে হিক্কা ওঠা বন্ধ হয়ে যাবে। রিভার্স কাউন্টিং মানে উল্টো গোনা। আপনার বাচ্চাকে বলুন 100 থেকে 1-এর দিকে ব্যাক কাউন্টিং করতে। এইভাবে ওকে ডিস্ট্র্যাক্ট করে দিন, ও আর হিক্কার কথা মনে রাখতে পারবে না, দেখবেন খুব সহজেই হিক্কা ওঠা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় বাড়ির বড়রা বলে থাকেন যে কোনো কিছু চুরি করে খেলে নাকি হেঁচকি ওঠে। কথাটা কিন্তু পুরোপুরি ফেলে দেওয়া যায় না, এর পিছনেও কিন্তু একটা বিজ্ঞানসম্মত কারণ আছে। ব্যাপারটা কি হয়,
কেউ যখন কোনো কিছু চুরি করে খায় তখন ধরা পড়ে যাওয়ার ভয়ে সে খাবারটা খুব তাড়াতাড়ি খেতে থাকে, ফলে ওই খাবারের সঙ্গে তার শ্বাসনালীতে অনেকটা পরিমাণে হাওয়া ঢুকে যায়। আর এই শ্বাসনালীতে হাওয়া ঢুকলেই ডায়াফ্রামের একটা ইরিটেশন শুরু হয়ে যায়, আর যার ফলে হেঁচকি শুরু হয়ে যায়। তাই খাবার সবসময় চেষ্টা করা উচিত আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাওয়া। আর স্পাইসি ফুড খেলেও কিন্তু অনেক সময় হেঁচকি ওঠে, তাই স্পাইসি ফুড একটু অ্যাভয়েড করা দরকার। নেক্সট, ভয় পাইয়ে দেওয়া বা চমকে দেওয়া। শুনতে অবাক লাগলেও এই মেথডটি কিন্তু খুব কার্যকরী, কারণ হঠাৎ করে ভয় পেলে নার্ভগুলোও চমকে যায়, তাই নার্ভে সাডেন চেঞ্জের ফলে হেঁচকিও থেমে যায়। আদা ছোট ছোট করে টুকরো করে সেই টুকরো মুখে রেখে তার রস একটু একটু করে সেবন করলেও কিন্তু হিচকি ওঠা বন্ধ হয়ে যায়। হেঁচকি উঠলে আইস কোল্ড ওয়াটার খেয়ে দেখুন তৎক্ষণাৎ কেমন হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। 1 গ্লাস ফোটানো জলে 1 টিস্পুন কার্ডিমাম পাউডার মানে এলাচ গুঁড়ো মিশিয়ে সেটা আস্তে আস্তে খেলেও কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। হেঁচকি উঠলে ঈষৎ উষ্ণ গরম জলে স্নান করলেও কিন্তু হেঁচকি ওঠা তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায়। একটুখানি কর্পূর জ্বলন্ত কাঠকয়লার ওপর রেখে সেই ধোঁয়াটা ইনহেল করলেও কিন্তু হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। এছাড়া 3টে গোলমরিচ তার সাথে একটু মিছরি বা চিনি মুখে রেখে সেই রসটা ধীরে ধীরে সেবন করতে হবে, তাহলেই কিন্তু হেঁচকি গায়েব হয়ে যাবে। প্রয়োজনে একটু জলও খাওয়া যেতে পারে। একটা ফ্রেশ টমেটো ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে দাঁত দিয়ে কামড়ে কামড়ে খেলেও কিন্তু হেঁচকি দূর হয়। হেঁচকি উঠলে আইস কিউব অর্থাৎ একটা বরফের টুকরো মুখের মধ্যে নিয়ে চুষতে হবে। যখন আইস কিউবটা ছোট হয়ে আসবে তখন একেবারে ওটাকে গিলে ফেললেই হেঁচকি হবে নিমেষে বন্ধ। নেক্সট, পেপার ব্যাগ রেমেডি। একটা এই রকম ব্যাগ দিয়ে নাক আর মুখ ভালো করে কভার করে নিয়ে জোরে জোরে শ্বাস নিতে হবে আর ছাড়তে হবে। এইভাবে করতে থাকলে কি হবে, ব্যাগের ভেতরটা কার্বন ডাই অক্সাইডে ভরে যাবে, তখন ফুসফুসেও কার্বন ডাই অক্সাইড প্রবেশ করবে আর ডায়াফ্রাম সেটা বের করে দিতে চাইবে। এই প্রক্রিয়ায় হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। নেক্সট রেমেডি, ড্রিঙ্ক ওয়াটার ফ্রম দ্য অপোজিট সাইড। মানে নর্মালি আমরা কাপের যে সাইড দিয়ে জল খাই সেটা না করে ঠিক তার অপোজিট সাইড দিয়ে খেতে হবে। এইভাবে জল খেতে হলে আমাদের অনেকটা ঝুঁকে মাথা নিচু করে তারপর জল খেতে হয়, আর এই প্রক্রিয়ায় অ্যাবডোমেন মাসলসের কন্ট্রাক্টের ফলে হিক্কাপ ওঠা বন্ধ হয়ে যায়। এছাড়াও কিন্তু আরও কিছু উপায়ে হেঁচকি ওঠা বন্ধ করা যায়। কি করতে হবে, এই যে হাতে রিস্ট লাইনটা আছে, এই রিস্ট লাইনটা থেকে 3 আঙুল ছাড়তে হবে। 3 আঙুল ছাড়লে ঠিক তার নিচে একটা এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে 20-25 বার এইভাবে প্রেস করতে হবে, ঠিক এইভাবে। অন্য হাতেও কিন্তু ঠিক সেম জিনিসটাই করতে হবে। এই যে এই হাতেও এই রিস্টের লাইন, এটা থেকে 3টে আঙুল ছেড়ে ঠিক তার নিচে এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে 20-25 বার সেম প্রেস করতে হবে, একইভাবে প্রেস করতে হবে। আর একটা জিনিস করতে হবে, এই যে হাতের মিডল ফিঙ্গারটা আছে, মিডল ফিঙ্গারের উপর থেকে একটা গ্যাপ ছেড়ে ঠিক এইখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকেও অন্তত 20-25 বার প্রেস করে যেতে হবে এইভাবে। তাহলেও কিন্তু খুব সহজেই হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। আশা করি এতগুলো হেঁচকি বন্ধ করার উপায় আপনাকে এবং আপনার সন্তানকে অবশ্যই হেল্প করবে। তবে এই উপায়গুলি অবলম্বন করার পরেও যদি বাচ্চার বা আপনার হেঁচকি বন্ধ না হয়, 3 ঘন্টার বেশি সময় ধরেও যদি হেঁচকি ওঠা চলতেই থাকে, তাহলে ইউ নিড মেডিকেল হেল্প। আপনি তখন অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এইরকম আরও হেল্পফুল ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সকলে ভালো থাকবেন।